কালকে এই ভাই আমার থেকে এই মোবাইলের ডিসপ্লেটি লাগিয়ে নিচ্ছে, আর সে নিয়ে আসলো। দেখুন তো ভাই, মোবাইলটি স্ক্রিন, গ্রাফিক্স স্ক্রিন ঝিরঝির করে বা ফ্লিকারিং স্ক্রিন চলে আসছে। আমি মোবাইলটি চেক করে দেখি মূলত এই গ্রাফিক্স আইসিটি প্রবলেমের কারণে এই প্রবলেমটি দিয়েছে। মূলত বিপিএস লাইনের যে বলটি তা ড্যামেজ হয়ে গেছে, কার্বন বা ফাঙ্গাস লেগে। তাই আমি আবারও পুনরায় নতুন একটি গ্রাফিক্স আইসি এখানে সেট আপ করে দিয়েছি এবং দেখবো আমার মোবাইলটি সুন্দরভাবে চালু হয় কিনা। দেখুন আমার মোবাইলটি সুন্দরভাবে চালু হয়েছে এবং কালার সুন্দরভাবে চলে আসছে।